হামিদুল হ্যাঁ কি করো? লাউ শাক তুলতেছে। ও কি করবা লাউ শাক তুলে? চিন মুরগি রেখেলাম। লাউ শাক কোনদিন মুরগি খায়? খাবো না। কি মুরগি খেলাম? চিন মুরগি। চীন মুরগি। আমেরিকার মুরগি হইলেও তো খাবো না, হাঁক কোনদিন মুরগি খায়? যদি খায় হ্যাঁ যদি খায় খাবো না। খাবো। আর যদি না খায়? না খাইলে আমি খাবো। হাসায় হ বাজি। হ ঠিক আছে, যে মানুষগুলো সাক্ষী আছে এখন মুরগির বগলে নিয়ে যাবো হাঁক হইতে। হ তাহলে তুলো, কতটি তুলবা তুলো। হ। তাহলে একবারে হাঁক নিয়ে মুরগির বগলে গেতেছি, যদি না খায় তোমার কল খানাবো, মানুষ কল সব সাক্ষী আর থাকবো। যদি খায় তাহলে তোমার খানাকবো। না খাইলে তো মুরগি খাবো। আমি তো কই খাবোই না, চীন মুরগি হোক আর আমেরিকার মুরগি হোক, কোনো মুরগি হাঁক খাবো না। ন যায় দেখা যাক ন। অবনি আর বাগুন তো লাগে নাকি? বাগান এটা বাইজা খামু। ও বাগুনটা তো বড়িয়া দেখা যায় দেখি। হ্যাঁ ভালো বড় হয়েছে। পোকা টোকাও ধরে নাই। পোকা টোকাও নাই না? না। তাহলে বাগুন হাঁক তুলবা রে, বাগুন তুললা। হ্যাঁ ঠিক আছে, মুরগি যদি হাঁক না খায় গো, এই যে মানুষগুলো সাক্ষী আছে, আজকে হাঁক তোমার খিলাম। অবনি আমরা গেতেছি চীন মুরগিরে হাঁক দিবেন নিগে। আর একটা কথা জানিয়ে রাখি, চীন মুরগি কিন্তু সেই চিল্লাচিল্লি করে, কান ছাপিয়ে নিন, নাহলে কানে তালা নাগা হারে। সারাদিন রাত চিল্লা কিন্তু চীন মুরগি। আদিল মাছ ধরলো কি? এখনো ধরে নাই? তাহলে আজকে যে খালি বাগুন আনছি, বাগুন বাজাতে ভাত খেলে বাহ। মুরগি ডরায় না? ও একটু হয়ে গেলে তারপর খাবো না? ঠিক আছে, দেখা যাবো। আমি তো খাসাই না খাইতেছে দেখি। তুমি বাইরে লেবেন আরো বেশি খাবো না, ডরাই যে দেখি। ও তাহলে হরো দেখি, মানুষ একটু দেখুক। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মানে বহুত জনে কয় যে মুরগি কি আবার হাঁক খায়। আমরা এই হাঁক কিনে বুনি মুরগির নিকে। লাউ শাক ওই যে বাগুন গাছের তল দিয়ে বুনছিলাম, মানে আমরা বাগুনও খাইতে পারি আর তলের হাঁক কিনে মুরগিরে খাওয়াই। আমরা নিজেরাও খাইতে পারি, খাইতে ভালো হাঁকটা, কিন্তু লাউ শাকটা অল্প দিনে হয়, তাই মুরগিরে খিলে খুব আরাম পাওয়া যায়। যদি আপনাকে কারো চীনা মুরগি লাগে যোগাযোগ করেন, চীনা মুরগি আছে দিয়ে আরও আপনারা জানেন যে চীনা মুরগি ঠান্ডার সময় ডিম পারে না, তাই বর্তমানে বাচ্চা নাই। এটি ডিম পারলে গরম আসলে ডিম পারবো, ডিমের পরে বাচ্চাও দিয়ে হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিন। এই দেখেন অল্প টাইমের মধ্যে কিন্তু সব খাইয়ে ছাপা করে হালাইলো মুরগি। এই কতটি মাছের উপরে দিছি আর রেডি। আদিল তাহলে এই যে বসি বাগেরা গাড়ি থেকে গেলাম, মাছ যদি আহে ধরুমনি, আর যদি না আহে তাহলে যে মুরগি যাবো করছি আর এই যে বাগুন বাজা, এ দুইটা দেখাইলে হবো নাকি? হ্যাঁ যদি বসির মধ্যে না গে তাহলে তো না। হ্যাঁ যদি নরে দরবারে উড়িয়ে নিয়ে যাবো না। আর যদি না হয় তাহলে যে আজকে বাগুন দিয়ে খাওয়া লাগবে, আর মুরগি তো জব করা হয়েছে, তাহলে মাছ আজকে না খেলে হবো না। তাহলে চলো হ্যাঁ গাও দিছাও কি? তাহলে গাও টাও দিয়ে ভাত খানাবো না? না যায়।